ভারী বর্ষণ ও বন্যায় বিপর্যস্ত ভারতের উত্তরাঞ্চল। দুদিনে প্রাণ হারালেন কমপক্ষে 12 জন, নিখোঁজ বেশ কয়েকজন। জাতীয় আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, মৌসুমের প্রথম ভারী বৃষ্টিপাতের মুখোমুখি রাজধানী নয়াদিল্লি। 24 ঘন্টায় 153 মিলিমিটার বৃষ্টিপাত পরিমাপ করা হয়েছে, যা 40 বছরের মধ্যে রেকর্ড। বাড়ির ছাদ ধসে প্রাণ হারিয়েছেন 60 এক নারী। রাজস্থানে বৃষ্টি সংশ্লিষ্ট দুর্ঘটনায় 4 জনের মৃত্যু হয়েছে। উত্তরপ্রদেশে বন্যার পানির তোড়ে ভেঙে পড়েছে বেশ কিছু ঘরবাড়ি, প্রাণ গেছে মা ও এক সন্তানের। হিমাচল প্রদেশেও একই পরিবারের 3 সদস্যের প্রাণ গেছে বন্যায়। তাছাড়া জম্মু কাশ্মীরে উদ্ধার কাজ পরিচালনার সময় 2 সেনা সদস্যের মৃত্যু হয়েছে। বৈরী আবহাওয়ার কারণে বন্ধ রাখা হয়েছে ঐতিহ্যবাহী অমরনাথ তীর্থযাত্রা। আটকা পড়েছেন যাত্রাপথে থাকা 3000-এর বেশি যানবাহনের যাত্রী। রাজ্যগুলো জারি রয়েছে সতর্কতামূলক অরেঞ্জ অ্যালার্ট।